হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমার আজকে নতুন ভিডিওতে রয়েছে ওয়ালটনের মাইক্রো ওভেন। তো আমাদের কাছে পেয়ে যাবেন ওয়ালটনের মাইক্রো ওভেন। প্রথমে পেয়ে যাবেন 26 লিটার, এটাতে গরম হবে, গ্রিল হবে। তাছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন ওয়ালটনের 20 লিটার মাইক্রো ওভেন, এটাতেও গরম হবে, গ্রিল হবে। এটার মধ্যে শুধু গরমও দেওয়া যাবে। আমাদের প্রত্যেকটার সাথে মোটর গ্যারেন্টি পাবেন 2 বছর, সার্ভিস ওয়ারেন্টি পাবেন 1 বছর। প্রথমে যদি আমাদের 20 লিটারের মডেলটা আমি একটু বলে নেই। দেখতে পাচ্ছেন আমাদের 20 লিটারের মডেলটা হলো WMW0X20EGK। আমাদের এটার অফিসিয়াল প্রাইস হলো 10,050 টাকা। আমাদের কাছে এটা 10% ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র 9,000 টাকা। দেখতে পাচ্ছেন আমি ভিতরের জায়গাটুকু আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করলাম। প্রথমে দেখবো এটার সাথে কি কি থাকে। একটা প্লেট পাওয়া যায়, একটা গ্রিল করার জন্য ব্রেস পাওয়া যায়। যারা একটু ছোট সাইজের মধ্যে ছোট ফ্যামিলির জন্য মাইক্রো ওভেন খুঁজতেছেন তাদের জন্য এই ওভেনটা পারফেক্ট হবে, ওনারা এটা দেখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন একটা প্লেট আছে, প্লেটটা খুবই ভালো, খুবই মজবুত, এটা ভেঙবে না। এটা যদি ভেঙেও যায় সে কারণে আমাদের এখান থেকে নিতে পারবেন, সমস্যা নাই। আমাদের সার্ভিস পয়েন্টে যোগাযোগ করলেই আপনি পেয়ে যাবেন। এটাতে আমাদের দেখতেছেন যে এটা হলো ভলিউম সিস্টেম। এই যে এখানে আছে মিডিয়াম, গ্রিল, এগুলো অপশন আছে। আর এখানে আছে আপনার টাইমারটা আপনি যত মিনিট দিবেন সেম তত মিনিট পরে এটা অটো বন্ধ হয়ে যাবে। এটার একটা জিনিস খুবই ভালো, মনে করেন যে আপনি 5 মিনিট দিয়ে রাখছেন, এখন আপনি 2 মিনিট পরে এটাকে টান দিয়ে দেখবেন যে আপনার পণ্যটা কতটুকু হয়েছে। সেক্ষেত্রে আবার এটা সেম 2 মিনিটের জায়গাতে বন্ধ হয়ে যাবে। আবার যখন আপনি এটাকে ঢাকনাটা লাগাইবেন আবার সেম এখানে 2 মিনিট থেকে এটা স্টার্ট হবে। তো আমাদের ওয়ালটন 20 লিটারে কি কি থাকে আমি পুরাটা আপনাদেরকে বলার চেষ্টা করলাম। এখন আমি দেখাবো আমাদের ওয়ালটন 28 লিটার গরম প্রাস গ্রিল, এটার কি কি থাকে ওইটার বিস্তারিত দেখানোর চেষ্টা করব। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের এটা হলো একদমই একটা টাচের মতো, ফোনের টাচের মতো টাচ। এখানে আপনার মূলত টেম্পারেচারটা বাসবে, কোন কোন ফাংশনে যাইতেছেন পুরোটা এখানে বাসবে। এটা হলো আপনি গরম চাইলে গরম করতে পারবেন, গ্রিল করতে পারবেন, কেক, পিৎজা এটা দিয়ে সবই করতে পারবেন। এটা অনেকেই ব্যবহার করতে জানেন না। যারা ব্যবহার করতে জানেন না তারা যদি আমাকে কমেন্টস করেন, অবশ্যই এটা কিভাবে ব্যবহার করতে হয় আমি একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। এটা আমি যদি একটু বলি যে এখানে দেখতেছেন গ্রিল আছে, কেক আছে, স্পট আছে। আপনি গ্রিল করবেন, গ্রিলের মধ্যে চাপ দিলে এটা অটোমেটিকলি নিয়ে নিবে। তারপর আপনি যতটুকু টাইমার দিতে চান টাইমটা দিয়ে দিলে সেম টাইম অনুযায়ী এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এখন যদি এটা একটু ভিতরে খুলে আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন। আমি প্রথমে আপনাদের সুবিধার ক্ষেত্রে এটা মডেল নাম্বারটা একটু বলে নিব। আমাদের এটা মডেল হলো WMW0M28EGN। আমাদের এটা লিটার হলো 26। এটা অফিসিয়াল প্রাইস হলো 16,400 টাকা। আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন 15,000 টাকা। তো দেখতে পাচ্ছেন সেম আমাদের এটা তো একটা প্লেট থাকে, গ্রিল করার জন্য একটা অপশন থাকে, প্লেটের নিচের জন্য একটা ব্রেস থাকে। তো যাদের 26 লিটার পছন্দ ওনারা 26 লিটারটা নিতে পারেন। 26 লিটারে অনেক জায়গা আছে, এটা দিয়ে আপনি গরম, গ্রিল সবই করতে পারবেন। তো এটা খুবই ভালো একটা অপশন, খুবই ভালো একটা জিনিস। এটা আমার কাছে খুবই বেটার লাগলো, খুবই ভালো লাগলো। তো এই ছিল আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন অফারে ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে থ্যাংক ইউ সো মাচ।